गुड मॉर्निंग फ्रेंड्स, सुप्रभात एंड वेलकम एंड वंस अगेन वेलकम टू आवर चैनल टेस्ट ट्यूब मार्क्स। आज हमारा 11 नवंबर 2020 करेंट अफेयर्स ने आलोचना करब। आमी विपुल अपने सामने नहीं चले आज के करेंट अफेयर्स। आशा रखी करेंट अफेयर्स अपन सब एग्जाम काजे लागबे। तो फ्रेंड्स चलो शुरू करा जाए आज के सेशन टी शुरू करार आगे अपनारा देखें हमारे चैनल अपना क्यों पाचन। हमारा रोज सकाल अपन सामने हैंड सिलेक्टेड करेंट अफेयर्स नहीं आस अर्थात से सब करेंट अफेयर्स नहीं अपने सामने आलोचना करी जगह आप परीक्षार मतन आसे कि ना परीक्षा आसे। एचड़ा डब्ल्यू बी एस ऑप्शनल पेपर सोशियोलॉजी अपने सामने नहीं आसि। पेपर वन और पेपर टू दोटोई अपने सामने आलोचना करा हम खूब डिटेल आलोचना करा खूब ताकि नोट देवर चेष्टा नोट देव अपने खूब ताकि चेष्टा करूँ। एचड़ा विभिन्न इयर्स क्वेश्चन पेपर चैप्टर भित्तिक क्वेश्चन पेपर अपने सामने नहीं आसते चले। तो चलो शुरू करा जाए आज के सेशन की। आज के सेशन फर्स्ट क्वेश्चन था खूब ही गुरुत्वपूर्ण फॉर एनटीपीसी डब्ल्यूबीपी एंड डब्ल्यूबीपीएससी। व्हिच स्टेट विन्स द सेकेंड नैशनल अवार्ड 2019 फॉर वाटर मैनेजमेंट। कौन राज्य सठिक जल परिचालनार जन्य जातीय जल पुरस्कार 2019 पेल। ऑप्शन तमिलनाडु, उत्तर प्रदेश, महाराष्ट्र, राजस्थान। व्हिच स्टेट विन्स द सेकेंड नैशनल वाटर अवार्ड 2019 फॉर वाटर मैनेजमेंट। कौन राज्य सठिक जल परिचालनार जन्य जातीय जल पुरस्कार 2019 पेल। ऑप्शन तमिलनाडु, उत्तर प्रदेश, महाराष्ट्र, राजस्थान। हमें क्वेश्चन एक बार रिपीट करछि। व्हिच स्टेट विन्स द सेकेंड नैशनल वाटर अवार्ड 2019 फॉर वाटर मैनेजमेंट। कौन राज्य सठिक जल परिचालनार जन्य जातीय जल पुरस्कार 2019 पेल। ऑप्शन तमिलनाडु, उत्तर प्रदेश, महाराष्ट्र या राजस्थान। सठिक उत्तर हलो तमिलनाडु। तमिलनाडु राज्य यही बच्चर मैं अर्थात 2019 नैशनल वाटर अर्थात जातीय जल पुरस्कार पे। हमारा नेक्स्ट क्वेश्चन नम्बर टू मैंने आसले तमिलनाडु खूब वाटर कंजर्वेशन खूब सुंदर कर रेन वाटर विशेषकर रेन वाटर हार्वेस्टिंग तमिलनाडु स्टेटे खूब सुंदर एखन को जो बिल्डिंग तैरि ओखे मैंडेटरि हिसाब से रेन वाटर हार्वेस्टिंग बाध्यतामूलक। हमारा नेक्स्ट क्वेश्चन मूव करी। Who is the new managing director and the chief executive of the country's biggest gas importer Petronet LNG Limited? দেশের বৃহত্তম গ্যাস আমদানিকারক Petronet LNG Limited এর নতুন ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কে নিযুক্ত হলেন? অপশন ফিদিশা মৈত্রা, সঞ্জয় কাপুর, অক্ষয় কুমার সিং বা প্রভাত সিং। আমি কোশ্চেনটা একবার রিপিট করছি। হু ইজ দ্য নিউ ম্যানেজিং ডাইরেক্টর অ্যান্ড দ্য চিফ এক্সিকিউটিভ অফ কান্ট্রিজ বিগেস্ট গ্যাস ইম্পোর্টার পেট্রোনেট এলএনজি। দেশের বৃহত্তম গ্যাস আমদানিকারক পেট্রোনেট এলএনজি লিমিটেডের নতুন ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কে নিযুক্ত হলেন? অপশন বিদিশা মৈত্র, সঞ্জয় কাপুর, অক্ষয় কুমার সিং ইয়া প্রভাত সিং। সঠিক উত্তর হল পেট্রোনেটের নতুন MD এবং CEO হচ্ছেন অশোক কুমার সিং, অক্ষয় কুমার সিং হচ্ছে পেট্রোনেটের এলএনজি অর্থাৎ প্রাকৃতিক গ্যাসের আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় যে আমদানিকারক তার নতুন মানে MD এবং চিফ এক্সিকিউটিভ অফিসার হচ্ছে অক্ষয় কুমার সিং। আমরা নেক্সট কোশ্চেনে মুভ করি। Ministry of Shipping has been renamed as জাহাজ মন্ত্রকের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এই বছরের জন্য, খুবই ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, খুবই আসবে এটা, মানে খুবই কমন কোয়েশ্চেন হবে আর খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন হতে চলেছে এটা। অপশনস মিনিস্ট্রি অফ ওয়াটারওয়েজ, মিনিস্ট্রি অফ পোর্টস, মিনিস্ট্রি অফ জলশক্তি, মিনিস্ট্রি অফ শিপিং অ্যান্ড ওয়াটারওয়েজ। আমি কোয়েশ্চেনটা একবার রিপিট করছি। মিনিস্ট্রি অফ শিপিং হ্যাজ রিনেমড অ্যাজ জাহাজ মন্ত্রকের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? মিনিস্ট্রি অফ ওয়াটারওয়েজ, মিনিস্ট্রি অফ পোর্টস, মিনিস্ট্রি অফ জলশক্তি, মিনিস্ট্রি অফ শিপিং অ্যান্ড ওয়াটারওয়েজ। সঠিক উত্তর হলো মিনিস্ট্রি অফ পোর্টস, মিনিস্ট্রি অফ আমরা যেটা আগে জাহাজ মন্ত্র কিংবা মিনিস্ট্রি অফ শিপিং হিসেবে নিয়ে আমাদের তার নাম পরিবর্তন করে মিনিস্ট্রি অফ পোর্টস রাখা হয়েছে। আর এই মিনিস্ট্রি অফ শিপিং বা মিনিস্ট্রি অফ পোর্টসে এখন দায়িত্বে আছেন মনসুখ ভাই মান্ডাভিয়া, উনি মিনিস্ট্রি অফ ইন্ডিপেন্ডেন্ট চার্জে আছেন, মিনিস্টার ইন ইন্ডিপেন্ডেন্ট চার্জে আছেন মিনিস্ট্রি অফ শিপিংয়ের। তো মিনিস্ট্রি অফ শিপিং বা জাহাজ মন্ত্রকের নতুন নাম রাখা হয়েছে মিনিস্ট্রি অফ পোর্টস। আমরা নেক্সট কোশ্চেনে মুভ করি। অ্যাজ পার RBI রিপোর্ট উইথ স্টেট স্টপস ফর দ্য জেনারেশন of the jobs during pandemic in MSME sector. Options: Madhya Pradesh, Gujarat,
কেরালা ইয়া উত্তরপ্রদেশ। আমি কোশ্চেনটা একবার রিপিট করছি। অ্যাজ পার আরবিআই রিপোর্ট, উইচ স্টেট স্টপস দ্য জেনারেশন অফ জবস ডিউরিং দ্য প্যান্ডেমিক ইন এমএসএমই সেক্টর? অপশনস মধ্যপ্রদেশ, গুজরাট, কেরালা, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হলো উত্তরপ্রদেশ, রাজ্য সরকার অর্থাৎ যোগী আদিত্যনাথের রাজ্য। এমএসইউ মানে মিডিয়াম মাইক্রো স্মল এন্টারপ্রাইজ, মিডিয়াম এন্টারপ্রাইজে সব থেকে বেশি যে কোভিড কারণে যখন যখন সব শ্রমিকরা দিল্লি বম্বে ছেড়ে আসছিল, দিল্লি বম্বে ছেড়ে আসছিল, তখন তাদের রাজ্যে সবচেয়ে মাইক্রো স্কেল মাইক্রো স্কেল সবচেয়ে ইন্টিগ্রেটেড মানে ওই সব পরিযায়ী শ্রমিকদের নিয়ে রাজ্যের মধ্যে ইন্টিগ্রেট করতে পেরেছে, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য সরকার। আমরা নেক্সট কোশ্চেনে মুভ করি। Which state will provide free Wi-Fi to government institute and universities? কোন রাজ্য সরকার তাদের রাজ্যের সরকারি প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়গুলিতে বিনামূল্যে ওয়াইফাই পরিষেবা প্রদান করবে? অপশনস হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ। আমি কোশ্চেনটা আরেকবার রিপিট করছি আপনাদের সামনে। Which state will provide free Wi-Fi to government institute and universities? কোন রাজ্য সরকার তাদের রাজ্যের সরকারি প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়গুলিতে বিনামূল্যে ওয়াইফাই পরিষেবা প্রদান করবে? অপশনস হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড ইয়া অরুণাচল প্রদেশ। সঠিক উত্তর হলো উত্তরাখণ্ড রাজ্য সরকার নিজের রাজ্যে ফ্রি ওয়াইফাই পরিষেবা নিজেদের ছাত্রছাত্রী ইয়া লোক ছাত্রছাত্রীদের মধ্যে ফ্রি ওয়াইফাই পরিষেবা প্রদান করবে। মানে এটা গভর্নমেন্টের প্রতিটা স্কুল ইনস্টিটিউটস, হাই স্কুলস, কলেজ সব জায়গায় ফ্রি ওয়াইফাই পরিষেবা প্রদান করবে। আর উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন ত্রিভেন্দ্র সিং রাওয়াত। তো উত্তরাখণ্ড রাজ্য সরকার তাদের নিয়ে স্কুল কলেজেসে ফ্রি ওয়াইফাই প্রদান পরিষেবা প্রদান করবে। আমরা নেক্সট কোশ্চেনে মুভ করি। উইচ স্টেট হ্যাড রিসেন্টলি বিকাম এ পার্ট অফ পড়না লিখনা অভিযান প্রোগ্রাম? কোন রাজ্য সরকার সম্প্রতি পড়না লিখনা অভিযান কর্মসূচি অংশে অংশগ্রহণ করেছে? অপশন ত্রিপুরা, আসাম, কেরালা ইয়া বিহার। আমি কোশ্চেনটা একবার রিপিট করছি। উইচ স্টেট হ্যাড রিসেন্টলি বিকাম দ্য পার্ট অফ পড়না লিখনা অভিযান প্রোগ্রাম? কোন রাজ্য সরকার পড়না লিখনা অভিযান কর্মসূচির অংশ হয়ে উঠেছে? অপশনস ত্রিপুরা, আসাম, কেরালা ইয়া বিহার। সঠিক উত্তর হলো কেরল রাজ্য সরকার পড়না লিখনা অভিযান, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রোগ্রাম, সেখানে অংশগ্রহণ করেছে। এর আগে কেরল পড়না লিখনা কেন্দ্র সরকারের যে কর্মসূচি পড়না লিখনা অভিযানে অংশগ্রহণ কিন্তু কিন্তু রিসেন্টলি পড়না লিখনা অভিযানে কেরল এই প্রোগ্রামে যুক্ত হয়েছে। আমরা নেক্সট সেকশনে মুভ করি। নেক্সট কোশ্চেনে মুভ করি। এটা আমাদের বুক রিলেটেড কন্টেন্ট। তো আমরা এখানে প্রতিদিন নতুন নতুন একটা বই নিয়ে আসি আপনাদের সামনে, যেগুলো পরীক্ষা আসার মতন। তো আজকের হচ্ছে কি বই? আজকের বইটার নাম হচ্ছে ইয়োর বেস্ট ডে ইজ টুডে। বইটির লেখককে আমরা ছবি দেখে বুঝতে পারছি ভারতের বলিউডের অভিনেতা অনুপম খের এই বইটি লিখেছেন। তো হুইজ দ্য অথার অফ ইয়োর বেস্ট ডে ইজ টুডে? ইজ অনুপম খের। আমরা নেক্সট কোশ্চেনে মুভ করি। আর এটা আমাদের শেষ কোশ্চেন, এটা আমাদের আজকের দিনের উপরে ইম্পর্টেন্স। ন্যাশনাল এডুকেশন ডে কোন তারিখে পালিত হয়? অপশনস 8ই নভেম্বর, 9ই নভেম্বর, 10ই নভেম্বর ইয়া 11ই নভেম্বর। আমি কোশ্চেনটা একবার রিপিট করছি। ন্যাশনাল এডুকেশন ডে কোন তারিখে পালিত হয়? অপশনস 8ই নভেম্বর, 9ই নভেম্বর, 10ই নভেম্বর ইয়া 11ই নভেম্বর। সঠিক উত্তর হলো প্রতি বছর 11ই নভেম্বর ন্যাশনাল এডুকেশন ডে হিসেবে পালিত হয়। মৌলানা আবুল কালাম আজাদের জন্মবার্ষিকীতে এই বই এই দিনটি পালিত হয়। আর মৌলানা আবুল কালাম আজাদ ভারতবর্ষের প্রথম এডুকেশন মিনিস্টারও ছিলেন। তো ওনার জন্মকে মনে রাখার জন্য ন্যাশনাল এডুকেশন বা জাতীয় শিক্ষা দিবস হিসাবে, জাতীয় শিক্ষা দিবস হিসাবে 11ই নভেম্বর প্রতি বছর হিসাবে পালিত হয়, জাতীয় শিক্ষা দিবস হিসেবে পালিত হয়। তো জাতীয় শিক্ষা কোন কোন কার জন্মদিন হিসেবে পালন করে, সেটা হচ্ছে মৌলানা আব্দুল কালাম আজাদের জন্মদিন হিসেবে পালিত হয়। তো বন্ধুরা, আজকে সেশনটা এটুকুনি ছিল। কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করুন। রোজ সকালবেলা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং রোজ সকালবেলা আপডেট পেতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই বেল আইকন প্রেস করবেন এবং নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আমাদের প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদেরও ভালো লাগবে, আমাদেরও কাজ আপনাদের সামনে আরও বেশি বেশি ডেটা ইনফরমেশান দিতে ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে সেশনটা এটুকু ছিল। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আবার কালকে দেখা হবে ঠিক ওই সময়। দেখুন আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।